কি করছো? এই দেখি মাছ এনেছি। বাবা কত মাছ এনেছো তুমি? মাছের তেলগুলো দেখ কিরকম চকচক করছে, সব দিয়েছে। ওইটা কি গো ফোলা ফোলা মতো? পটকা। বাবা অনেক তেল দিয়েছে তো গো মা। ও তো দেয় এরকম। তুরটা এদিকে সরু। মাছ ধোয়া হয়ে গেছে নাকি? না, এই ধুচ্ছি, তাড়াতাড়ি ধুয়ে ফ্রিজে ঢোকাই, কেননা গরম তো, গরম যায় না, সব নষ্ট হয়ে যাবে। আমি ঢুকিয়ে দিই, তারপরে কাজ হবে কিছু। এই দেখ না, আমার চিংড়ি মাছ এনেছি। ও বাবা এটা বড় চিংড়ি। হ্যাঁ, চিংড়ি মাছগুলো আবার ছাড়িয়ে নিয়ে এসেছি আজকে। আমি জানি রোজ আমার ওই সময় হবে না। হ্যাঁ, এই যে 500 চিংড়ি মাছ এনেছি। এটা বড় বড়? হ্যাঁ বড়। আমি দেখতে পাচ্ছি না। প্লাস্টিক থেকে বার করবে না? বার করবো যখন ধোবো, এখন তো জায়গা নেই এখানে। এই যে ঠিক আছে, ছাড়িয়ে নিয়ে এসেছি 10 টাকা বেশি দিয়ে। আমি জানি আমি সময় পাবো না, আজকে আবার বৃহস্পতিবার। এখনো দেখি হাতটা ছাড়া মাছগুলো একটু দেখে নি সব। এই যে জলে দিতে হবে না, একটুখানি থাক এরকম দেখে নি আমি একটু। ভালো হয়েছে মাছগুলো, খুব সুন্দর চকচক করছে একদম। ওর কাছে ওই জন্য তো মাছ নিই আমি, খুব জ্যান্ত মাছ। আর ওকে দেখলে আমি থাকতে পারি না, মানে মাছটা দিতেই হবে, এটা একটা ব্যাপার। মাছটাকে দেখলে অ্যাকচুয়ালি আনতে গেছি কিন্তু। হ্যাঁ তুমি তো আবার দেখছি রুই মাছও নিয়ে চলে এসছে। আবার ভালো হয়েছে, আমাদেরই সুবিধে না, তারপরে সেটার থেকে বড় কথা, কালকে বেরোতে পারবো না। হ্যাঁ, কালকে একটু কাচাকুচি করতে হবে। হ্যাঁ, আর ওই জন্য গেলাম, যেখানে নিয়ে চলে এলাম। ঠিক আছে চলো।